তুই জানিস কোনটা যাচ্ছে তার? এটা পুণ্যলক্ষ্মী বাস। এই নদীর ধারে ঘরের কাছে এসে তোর মতো ওই উঠে তোর যদি না ছেড়ে দেয় কি কথা যাবে না। আমি দেখবো নি দেখে যা তুই আমার নিয়ে আসছিস হালকা চাবি আঁকি না জীবন আঁকি ঘটনাটা করলি আগে আগে চ বলতি নি ভাই এরম বলতি ঘর না বলে ঘুরতে হয়েছে ভাইরাল করতে জানে না